হ্যালো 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 এভরিওয়ান। এই সিম্পল সেটআপের মাধ্যমে কিন্তু তোমার এক্সটার্নাল মাইক তুমি অ্যাড করতে পারো। ফালতু এসজে ক্যাম S6-এর যে মাইক আছে 1999 টাকা অ্যামাজন ফ্লিপকার্ট অ্যাভেলেবেল, ভুল করেও যেন ওই মাইক জন্য একদম কিনবে না। হ্যালো গাইস, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। দেখো, আজকে তোমাদের জন্য একটি ইম্পর্টেন্ট ভিডিও, খুব ইম্পর্টেন্ট ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু নর্মাল কোনো ট্রাভেল ব্লগ নয়। আজকের ভিডিওটা হচ্ছে যে সমস্ত মোটো ব্লগার আছেন তারা বিভিন্ন ক্যামেরা ইউজ করেন। কেউ গোপ্রো ইউজ করে, কেউ এসজে ক্যাম ইউজ করে, কেউ ক্যাশন ইউজ করে, এরকম বাজারে কিন্তু বহু ক্যামেরা আছে। তো দেখো, আমি ইউজ করি কি, আমি ইউজ করি হচ্ছে এসজে ক্যাম S6 লেজেন্ড। দেখো, এই যে অ্যাকশন ক্যামেরাটা তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাকশন ক্যামেরার কিন্তু একটা প্রবলেম আছে, ভীষণ একটা প্রবলেম আছে। এটা কি প্রবলেম এটার হচ্ছে সব থেকে বড় প্রবলেম, যখন আমরা বাইক চালাই তখন এ বাইকে তো ফুটেজ ক্যারি করে, ফুটেজ রেকর্ড করে। তো এই ফুটেজ রেকর্ডের সময় যে সাউন্ড ক্যারি করে, এই এসজে ক্যাম S6 লেজেন্ডের একটি মাইক আছে। মাইকটার দাম হচ্ছে 1999 টাকা, অ্যামাজন থেকে আমি কিনেছিলাম, কিন্তু কেনার পরে আমার সম্পূর্ণ পয়সাটা নষ্ট হয়ে গেছে। কারণ কি, এই যে মাইকটা আছে, এই মাইকটা যখনই আমি অ্যাকশন ক্যামেরা সেট করব এবং যখন বাইক চালাবো, তখন আমার সাউন্ডের থেকে বেশি করে উইন্ড সাউন্ড কিন্তু ক্যাচ করে। এটা হচ্ছে একটা বিশাল বড় সমস্যা। এই প্রবলেমের জন্য আমি ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে যাই এবং আমি এই প্রবলেম সলভ করার জন্য প্রচুর কিন্তু অনলাইনে প্রচুর ঘাটাঘাটি করি। তো আমি কিন্তু এই যে ওল্ড অ্যান্ড্রয়েড যে ভিতরি জ্যাক কিন্তু পাইনি খুঁজে। আমি একজনের সংবাদ পাই আগ্রা থেকে, যার বাড়ি আগ্রা, তার নাম হচ্ছে আকাশ সিং। তো তাকে আমি 1250 টাকা পেমেন্ট করি, অনলাইনে পেমেন্ট করেছিলাম। এটা তার নাম্বার, দেখো তোমরা দেখতে পাচ্ছ 96 দিয়ে তার নাম্বার। এই নাম্বারে কিন্তু আমি তার সঙ্গে কন্ট্যাক্ট করেছি, কন্ট্যাক্ট করে 1250 টাকা তাকে পেমেন্ট করেছি। পেমেন্ট করলে তিনি কিন্তু এটা হচ্ছে আমাকে বাই স্পিড পোস্টে সেন্ড করে দিয়েছে। জাস্ট কালকেই আমার স্পিড পোস্টটি চলে এসেছে, আমরা পেয়ে গেছি, 4-5 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে গেছি। এই আকাশ সিং হচ্ছে একজন জেনুইন ব্যক্তি। তো দেখো, এই ভদ্রলোকের কাছ থেকে আমি যেটা কিনছি এটা আমি আনবক্সিং করছি এবং তোমাদের সামনে আমি ক্যামেরাটি সাউন্ড সিস্টেম অ্যাড করছি, দেখে নাও। দেখো, ব্যাস, এই যে জ্যাকটা, এই আকাশ সিংয়ের কিন্তু হাতে বানানো জ্যাক। এটা হচ্ছে এসজে ক্যাম S6 লেজেন্ডের জন্য দারুণ কাজ করবে। এবং সব থেকে বড়ো কথা, এই জ্যাকটা কিন্তু দুটো আছে। একটা হচ্ছে সিপোর্ট দিয়ে তুমি চার্জ করতে পারবে, একদিক দিয়ে তুমি চার্জ করতে পারবে, অন্য দিক দিয়ে তুমি হচ্ছে হেডফোনের সঙ্গে কানেক্ট করে তুমি কথা বলতে পারবে। অর্থাৎ তুমি এক্সটার্নাল কিন্তু মাইক অ্যাড করতে পারবে। অর্থাৎ গোপ্রোর মাইকও তুমি চাইলে অ্যাড করতে পারো, এখানে বোয়ার মাইক অ্যাড করতে পারো, মাউনোর মাইক অ্যাড করতে পারো, যে কোনো মাইক কিন্তু তুমি এখানে অ্যাড করতে পারবে। তো দেখো, ফার্স্ট অফ অল আমি আমার অ্যাকশন ক্যামেরাটি অন করছি। ব্যাস, আমি আমার অ্যাকশন ক্যামেরাটি অন করলাম, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ফুল চার্জই আছে। এইবার দেখো, আমি ঘুরিয়ে নিলাম তোমাদের সুবিধার জন্য। অ্যাকশন ক্যামেরাটি অন করলাম, অন করার পরে দেখো এটা আমি অ্যাড করে দিলাম। দেখো, বিজি লেখাটা আসলো, বিজি লেখা আসলো মানে তোমরা দেখতে পেয়েছো নাকি? আমি আরেকবার তোমাদেরকে করে দিই, আরেকবার দেখাই। দেখো, বিজি লেখাটা আসছে। বিজি লেখা আসছে মানে এটা কিন্তু সাপোর্ট নিয়েছে, মানে এই জ্যাকটা সাপোর্ট নিয়েছে। এইবার দেখো, এর আগের দিনে ভ্লগে আমি তোমাদের দেখেছিলাম মাউনো মাইকের সাউন্ড। এটা হচ্ছে মাউনো মাইক। যারা মোটো ভ্লগ করে, প্রচুর মোটো ভ্লগার আছে, সবাই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তারা এই মাইকটা হচ্ছে ইউজ করে। কারণ প্রথম কথা, এই মাইকটার লেন্থটা হচ্ছে খুবই কম, ফার্স্ট অফ অল, এবং এই মাইকটার সাউন্ডটাও কিন্তু নিট অ্যান্ড ক্লিন সাউন্ড, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। ব্যাস, এটা আমি এখানে অ্যাড করে দিলাম। ব্যাস, অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এইবার যে সাউন্ডটা নেবে এসজে ক্যাম, দেখো আমি ভিডিওটি অ্যাড করলাম। হ্যালো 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 এভরিওয়ান, হ্যালো এভরিবডি, হ্যালো হ্যালো এভরিবডি। ভিডিওটা অফ করে দিলাম। আশা করছি তোমরা ক্যামেরা সাউন্ড শুনতে পাচ্ছ। তোমাদের আরেকবার শোনাই।
দেখো এই সিম্পল সেটআপ তোমাদের সামনে আমি দেখালাম। এই সিম্পল সেটআপের মাধ্যমে কিন্তু তোমার এক্সটার্নাল মাইক তুমি অ্যাড করতে পারো। ফালতু এসজে ক্যাম S6 এর যে মাইক আছে 1999 টাকা অ্যামাজন ফ্লিপকার্ট অ্যাভেলেবেল, ভুল করেও যেন ওই মাইক জন্য একদম কিনবে না। তোমার 499 টাকা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম মাউনো মাইক, এবং এই এক্সটার্নাল জ্যাকের মাধ্যমে কিন্তু তোমার প্রবলেম সম্পূর্ণরূপে সলভ হয়ে যাবে। আশা করছি তোমরা যারা অ্যাকশন ক্যামেরা নিয়ে খুব চিন্তিত ছিলে, তার এক্সটার্নাল সাউন্ড নিয়ে খুব চিন্তিত ছিলে, তাদের কিন্তু সমগ্র চিন্তার অবসান হলো। কোনো টেনশনের কোনো কারণ নেই, কোনো কারণ নেই। তোমরা এই সিম্পল জ্যাকের মাধ্যমে তোমাদের প্রবলেম তোমরা সলভ করতে পারবে। আর এই ভদ্রলোকের নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? কোনো টেনশনের কারণ নেই। এনার বাড়ি হচ্ছে আগ্রাতে বাড়ি, ইনি কিন্তু নিজেই তৈরি করেন, ইনি খুব জেনুইন ব্যক্তি, তোমরা পেমেন্ট করতে পারো। আমিও করেছি, তার জন্য আমি এটা পেয়ে গেছি। তোমরা ভিডিওটা একটি লাইক করবে, তোমাদের প্রত্যেকটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেট করে আরও অনেক বেশি ভিডিও তৈরি করার জন্য, এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের এই রকম কোনো প্রবলেম আছে কিনা এবং সেটা সম্পূর্ণরূপে সলভ হয়েছে কিনা। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, কারণ তোমাদের প্রচুর সাপোর্ট আমার লাগবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো।